তমলুকে খুব সম্প্রতি এসেছে এইচএফসির একটি ব্রাঞ্চ, যেখানটা ফ্রাইড আইটেমদের জন্য ভীষণ স্পেশাল। যথারীতি আমরা চলে গেলাম এবং সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত ছিল। প্রথমে ডিসপ্লেতে যে মেনু কার্ড শো করছিল সেখান থেকে প্রথমেই প্রিপেড বিল করে নিতে হবে এবং স্টাফরাও মোটামুটি ঠিকঠাকই লেগেছে আমার এবং দামটাও ঠিকঠাক। তারপরে সবথেকে যেটা ভালো লেগেছে আমার সেটা হচ্ছে ভেতরে এই যে প্রাইভেট বসার জায়গাটা, যেটা বেশ সুন্দর এবং বেশ খোলামেলা। তারপরে আসি খাবারের কথায়। আমরা নিয়েছিলাম যে খাবারগুলো কিন্তু নিজেদেরকেই নিয়ে আসতে হবে বিলিং কাউন্টার থেকে, আফগানি মোমো এবং একটা ক্রিস্পি চিকেনের আইটেম, তার সাথে নিয়েছিলাম সল্টেড ফ্রাইস। এবং এই তিনটের মধ্যে আমি বলি যে চিকেন ফ্রাইসটা কিন্তু আমার অ্যাভারেজ লেগেছে, সল্টেড ফ্রাইসটা দুর্দান্ত লেগেছে, আর আফগানি মোমোটা বেশ একটা অন্যরকম নরম তুলতুলে চিজ দিয়ে বানানো, একদম অন্য স্বাদের। সব মিলিয়ে বিল হয়েছিল 250 টাকা।